ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইন্ডিয়ান স্পেশাল মমে। আর এখন ইভিনিং টাইম আর বাইরে অঝরে বৃষ্টি হচ্ছে। লাস্ট 7 দিন ধরে মনে হয় অঝরে বৃষ্টি হয়েই চলেছে। কখনো কখনো একটু একটু রোদ উঠছে না, একটু একটু মনে হচ্ছে আলো ফুটছে, তারপর আবার অন্ধকার আবার বৃষ্টি। আজকেও সারাদিন একই অবস্থা, তবে আজকে সকাল থেকে বৃষ্টিটা একটু কম ছিল, কিন্তু দুপুরের পর থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর অপূর্ব আমাকে একটু আগে কল করেছিল, তো ও বললো যে তাড়াতাড়ি চলে আসছে, তাই ভাবলাম ইভিনিংয়ে কিছু স্ন্যাক্স বানানো যাক। তো আজ আমি বানাবো চিজি পটাটো নাগেটস, তো সেটা তোমাদের সাথে শেয়ারও করবো, তাই আমি আমার ব্লগও স্টার্ট করে দিয়েছি। তো চিজি পটাটো নাগেটস বানাতে যা যা উপকরণ লাগবে আমার, সেগুলো এখন আমি একটু প্রিপেয়ার করে নেব। পটাটো নাগেটস বানানোর জন্য যেগুলো লাগবে সেগুলো হলো অবশ্যই পটাটো, তবে এটা ফুল বয়েল করা না, হাফ বয়েল করা। লাগবে একটা এগ, ব্রেড ক্রাম্ব, আর এখানে আছে অরিগ্যানো, চিলি ফ্লেক্স, বাটার আর চিজ। আর লাগবে সল্টটা খুব কম পরিমাণেই লাগবে, কারণ চিজেও সল্ট আছে, বাটারেও সল্ট আছে, তো এটা একটু বুঝে অ্যাড করতে হবে। তো ফার্স্টে আমি এই হাফ বয়েল পটাটোগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে, এর মধ্যে আমি চিজ গ্রেট করব। আর তার আগে তোমাদের সাথে আমাকে টিপস শেয়ার করতে চাই। চিজ গ্রেট করার সময় গ্রেটারে যদি আমরা একটু হোয়াইট অয়েল লাগিয়ে নিই, তাহলে খুব ইজিলি চিজটা পড়ে যায়, লেগে যায় না। তো এই টিপসটা তোমরা ফলো করতে পারো। দেখেছো আমার একটু লাগছে না, খুব ইজিলি পড়ে যাচ্ছে, না হলে গ্রেটারের মধ্যে চিজ খুব আটকে আটকে ধরে। হয়ে গেছে, এবার এর মধ্যে বাটারটা দিয়ে দেব, অরিগ্যানো দিয়ে দেব, চিলি ফ্লেক্স দিলাম, আর এর ভিতরে অরিগ্যানোটাও দিয়ে দেবো। আর আমি এটা হাত দিয়ে মিক্সড করছি, আমার হাত একদম পরিষ্কার করে ধোয়া আছে। আর এর মধ্যে একটু সল্ট অ্যাড করবো, আর আমরা এইভাবে চিজ টেস্ট করে দেব। এখানে একটুখানি কর্নফ্লাওয়ার আছে, জাস্ট আমি একটুখানি লাগবে আমার কর্নফ্লাওয়ার, আমি দেখাচ্ছি। আর হাতে আমি একটু বাটার লাগিয়ে নেবো, যাতে এটা স্টিকি স্টিকি না হয়ে যায়। এবার এরকম গোল গোল করে এই কর্নফ্লাওয়ারটা একটুখানি সামান্য একটু লাগিয়ে তার ভিতরে ডিমের ভেতরে অ্যাড করে ডুবিয়ে এবার হালকা সামান্য ব্রেড ক্রাম্ব লাগাবো। এটা সিঙ্গেল কোটই আমি রাখবো। তৈরি হয়ে গেল আমার নাগেটস। আমি একটা প্লেট নিয়ে আসি।
আমার নাগেটস বানানো রেডি হয়ে গেছে, আর এগুলো আমি এখন একটু ফ্রিজে রাখবো, কারণ ব্রেড ক্রাম্ব দিয়ে কিছু কোট করার পর সেটা যদি আমরা ফ্রিজে রাখি তাহলে ওটা বেশ ভালোভাবে টাইট হয়ে যায়। যখন ফ্রাই করব তখন ব্রেড ক্রাম্বগুলো খুব ছেড়ে ছেড়ে যায়, তো ওটা কম ছাড়বে। আর এটা তো আমি একদম সিঙ্গেল কোটই করেছি, কারণ নাগেটসে আমার ডবল কোট একদম ভালো লাগে না, ফিশ ফ্রাইয়ের মতো মোটা হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো ওগুলো ফ্রিজে রাখবো, আর তারপরে এটা বানানোর জন্য যে আমার কিচেনটা এলোঝেলো হয়ে গেল, তো সেটা পরিষ্কার করব। আর আমার মনে হয় ততক্ষণে অপূর্ব চলে আসবে, আর অপূর্ব আসলে এগুলো কফি বা চা অপূর্ব যেটা চাইবে সেটার সাথে আমি সার্ভ করব। তো এটা এখন আমার ফ্রিজে যাবে। আর অপূর্ব বাড়িতে চলে এসছে, ও ফ্রেশ হচ্ছে, আর আমি ততক্ষণে নাগেটসগুলো ফ্রাই করে নিই আর তার সাথে কফিও বানিয়ে নিই। আমার নাগেটস রেডি হয়ে গেছে, আর কফিও রেডি, অপূর্বও চলে এসেছে। বাজারে যেগুলো নাগেটস পাওয়া যায় সেগুলোর মধ্যে প্রিজারভেটিভ দেওয়া থাকে, অনেক কিছু দেওয়া থাকে, অনেকদিন ধরে স্টোর করা থাকে, আর এই মনসুনে অনেক সময় ফাঙ্গাসও হয়ে যায় ভেতরে, তো আমরা হয়তো বুঝতে পারি না, বাড়িতে কিনে এনে ফ্রাই করে, তো তার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো। এটা তোমরা চিকেন বা পনির দিয়েও ট্রাই করতে পারো।